এক জায়গা ইয়ে করে 80 ঠিক আছে 160 দেখুন, সিক্রেট ইনফরমেশনের বেস করে আজকে ওসি ইস্ট আগরতলা পুলিশ স্টেশন সুরজ বড়াচার্য এবং ওসি কলেজটিলা টিওপি টাউন আউটপোস্ট অরিন্দম রায় সিক্রেট ইনফরমেশনের বেসে ওনারা আড়ালিয়া ব্রিজের ওখান থেকে আজকে এই টাটা এস গাড়িটা সিজ করেছেন। অ্যাকচুয়ালি যারা এই কারবারে যুক্ত নেশার কারবারে ওনারা এইরকম একটা মালবাহী গাড়িতে লুকিয়ে এটা নিয়ে যাচ্ছিল। ইনফরমেশন বেস করে এটা সিজ করা হয়েছে। আমরা অন সিজার দেখেছি, এখানে মোটামুটি 6,500 মতো বোতল পাওয়া গেছে স্কফের। আমরা এখন এগুলি সিজ করেছি এবং লিগ্যাল প্রসেস আমরা শুরু করে দিয়েছি। বাজার মূল্য কীরকম হতে পারে? বাজার মূল্য দেখুন, এগুলির বডি রেটই যেগুলিতে যে লেখা আছে 116 টাকা মনে হয়, তো সেই হিসাবে অলমোস্ট 7 লাখ টাকার মতো। কাউকে পাওয়া গেছে কি তার সঙ্গে? না, আমরা পাওয়া যায়নি, কিন্তু আমরা কন্টিনিউয়াস এফোর্ট রেখেছি। আমরা ট্র্যাক করছি ওদের মুভমেন্ট, কীভাবে আমরা ওদের চেষ্টা করবো আমরা ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে। কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা? দেখুন, এটা আমরা পেয়েছি আড়ালিয়া ব্রিজের উপর। মানে কোন দিকে মুখটা কোন দিকে যেতে ছিল এটা? এগুলি আমরা এখন আপনাকে বলতে চাচ্ছি না, প্লিজ। মানে মালিককে গাড়ির কোনো কিছু পাওয়া গেছে? না, এগুলি এখন আমরা আপনাকে তদন্তের সাথে বলছি না, আমরা দেখব। থ্যাংক ইউ।